হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আজ নিয়ে এসেছি মেসি ফার্গুসন 7250 ডিআই সেকেন্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই আজকের ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন মিস করে যাবে, পরে সমস্যা হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুব ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা। এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন কালার আছে, দেখতেই পাচ্ছ, এখনো নতুনের মতো কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 60% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 50% মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। রোটার টলি সমস্ত কিছু চলবে, কোনো কিছুতেই সমস্যা হবে না। এখন ইঞ্জিনের কোনো প্রকার কাজ না করালেও চলবে, খুবই ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2020 মডেলের ট্র্যাক্টর। পেপার বন্ধুরা ফুল আপ টু ডেট আছে, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে মাত্র 5,50,000 টাকা যদি ক্যাশে নাও বন্ধুরা। তবে কথা বলবেন, কথা বললে বন্ধুরা কম বেশি হবে, কথা অবশ্যই বলবেন। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি লোনে নিতে চাও সেক্ষেত্রে হয়তো মাত্র 1,00,000 টাকা ডাউন পেমেন্ট লাগবে, এবং বাকি টাকাটা লোন হয়ে যাবে বন্ধুরা। এবং যদি 4 বছরের লোন করো সেক্ষেত্রে মাসে হয়তো 10 থেকে 12,000 টাকা ইএমআই হবে বন্ধুরা। তবে বন্ধুরা, লোনের ব্যাপারটা ভালো করে জেনে নেবেন, খুবই ভালো হবে। কারণ লোনের ব্যাপারটা একান্ত আপনার সিভিলের উপরে নির্ভর করবে বন্ধুরা। খুবই ভালো ট্র্যাক্টর হবে, কথা বলবেন বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও ভিডিও ডিসক্রিপশনে আমি ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল, বর্ধমানের মধ্যে। তাই যারা ইন্টারেস্ট বন্ধুরা ট্র্যাক্টরটি নেওয়ার জন্য তারাই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ